নমস্কার বন্ধুরা, ট্রেডিশনাল কুকিং ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রথযাত্রা উপলক্ষে খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু জগন্নাথ দেবের খুবই প্রিয় একটা মিষ্টি। এটা বানানো হয় তাল দিয়ে। তালের নানা রকম রেসিপি জগন্নাথ দেবের পুজোর জন্য রথযাত্রার সময় বানানো হয়, তাই আমি আপনাদের জন্য নিয়ে এলাম নতুন ধরনের একটা রেসিপি। এখানে কড়াইয়ে 1 বাটি সুজি দিয়ে সুজিটাকে আমি প্রথমে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। সুজিটা ড্রাই রোস্ট করার সময়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ড্রাই রোস্ট করতে হবে। এখানে ড্রাই রোস্ট করে সুজিটাকে আমি এখন একটা ভালো পরিষ্কার পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি একটা তালের পাল্প বের করে রেখেছি। তালের পাল্পটা বের করার সময় কিন্তু একেবারে সামান্য পরিমাণে আমি জল নিয়েছি। বেশি জল দিয়ে কিন্তু তালের পাল্পটা বের করলে এটা রান্না করতে অনেক বেশি সময় লাগবে, তাই একেবারে সামান্য পরিমাণে জল ব্যবহার করে তালের পাল্পটাকে কিন্তু বের করে নিতে হবে। এখন আমি এই তালটাকে রান্না করতে থাকবো যত সময় তালটা ভালোভাবে শুকিয়ে না যায়। রান্না করার সময় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে গিয়ে এর ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে দেখুন বন্ধুরা, তালটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। আপনারা দেখলে এটা বুঝতেই পারবেন। এভাবেই তালটাকে শুকিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 200 গ্রাম চিনি। চিনিটা দিলে কিন্তু আবার তালটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এখন চিনি দেওয়ার পরে আবার নেড়ে নেড়ে এটাকে রান্না করতে থাকতে হবে। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়, তাই অবশ্যই একবার আপনারা নিজেদের বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। চিনিটা প্রায় ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা যদি মিষ্টিতে নুনটা পছন্দ না করেন অবশ্যই নুনটাকে স্কিপ করেও রেসিপিটা তৈরি করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 6টা ছোট এলাচ বাটা। এলাচ গুঁড়ো ব্যবহার করলেও হবে, এখানে আমি এলাচটাকে বেটে ব্যবহার করছি। এভাবে ব্যবহার করলে আমার মনে হয় এর ফ্লেভারটা আরও অনেকটা বেশি হয়। এখন নুন, চিনি আর এলাচ গুঁড়োটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আগে দিয়ে ড্রাই রোস্ট করে রাখা সুজিটাকে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখন পর্যন্ত আমি কিন্তু এর মধ্যে একটুও জল ব্যবহার করিনি, তাই খুবই ধ্যানপূর্বক এই রান্নাটা কিন্তু করতে হবে। আমি যেভাবে করছি এভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে রেসিপিটা তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই এটা খেতে দুর্দান্ত টেস্টি হবে। সুজিটা দেওয়ার পরে আমি আবার অনবরত নেড়ে নেড়ে এটাকে রান্না করতে রয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আধা লিটার গরুর দুধ। দুধটাকে আগে দিয়ে আমি জাল করে রেখে দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আবার আমি কন্টিনিউ এটাকে রান্না করতে থাকব। আমি কিন্তু পুরো রান্নাটা করার সময়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে করেছি। একটু ধৈর্য নিয়ে এই রান্নাটা কিন্তু করতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা দেখার পরে নিজেদের বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। গরুর দুধটা দিয়ে কিছু সময় আমি রান্না করে নিয়েছি। আপনারা দেখে অবশ্যই অনুভব করতে পারছেন সুজিটা কিন্তু এখনও ভালোভাবে ফোটেনি, তাই আমি এর মধ্যে আবার দিয়ে দিলাম 500 গ্রাম জল। এই জলটা দিয়ে আবার কিছু সময়ের জন্য আমি এটাকে রান্না করতে থাকবো। আমি কিন্তু একবারে জল বা দুধ ব্যবহার করিনি, যার জন্য এটা রান্নাটা খুব ভালো হয়েছে। একবারে যদি জল বা দুধ দেওয়া হয় তাহলে বেশি হয়ে গেলে কিন্তু এটা নরম হয়ে যেতে পারে। রান্না করার সময় এটা ফুটে অনেকটা বাইরে চলে যায় বা হাতে লেগে যেতে পারে, তার জন্য আপনি অবশ্যই ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করতে পারেন।
এখানে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। শেষের দিকে আমি এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সামান্য একটু গরম জল দিয়ে আমি গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে যদি গরুর দুধের মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করা হয় তাহলে কিন্তু এর ফ্লেভারটা আরও অনেকটাই বেড়ে যায়। আপনাদের পছন্দ না থাকলে অবশ্যই একই ধরনের দুধ দিয়েও রেসিপিটাকে অবশ্যই তৈরি করতে পারবেন। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আবার আমি নেড়েচেড়ে ভালো করে কিছু সময়ের জন্য রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মিষ্টি কুমড়োর বীজ। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো তরমুজের বীজ, কাজু, কিশমিশ, অ্যালমন্ডস যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। মিষ্টি কুমড়োর বীজটা দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। বন্ধুরা, ঘিটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, না হলে কিন্তু এর ফ্লেভারটা অতটা ভালো হবে না। ঘিটা দেওয়ার পরে আবার আমি নেড়েচেড়ে কিছু সময়ের জন্য ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এটা কিন্তু এখন আর কড়াইয়ে লেগে যাচ্ছে না। এখানে আমি 2 চামচ ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। ঘিটা দেওয়ার পরে খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা কিন্তু আপনারা ক্যামেরায় দেখে বুঝতে পারবেন না। তাই কিন্তু অবশ্যই একবার নিজেদের বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। খেতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু হয়। এখানে আমার রেসিপিটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন এটাকে আমি কতটা ঘনত্বে রান্না করেছি। এভাবেই এটাকে রান্না করে নিতে হবে। এখন একটা পাত্রে আগে দিয়ে আমি ঘি লাগিয়ে রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এভাবেই একটা পাত্রে ঘি লাগিয়ে রেডি করে রাখতে হবে। গরম থাকতে থাকতে তালের এই যে হালুয়াটা আমি তৈরি করে নিয়েছি, এটাকে এই প্লেটটায় আমি তুলে নিলাম। প্লেটে তুলে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে খুন্তির সাহায্যে এটাকে আমি উপরের দিকটা সুন্দরভাবে লেবেল করে নিচ্ছি। খুব সুন্দরভাবে লেবেল করে নেওয়ার পরে এটাকে আমি উপর দিয়ে আবার কিছুটা মিষ্টি কুমড়োর বীজ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে অবশ্যই স্কিপ করে যেতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন তো আমি কত সুন্দর একটা তালের হালুয়া, সেটা আবার সুজি দিয়ে তৈরি করে নিলাম। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।